Okay, thank you. I welcome you all here in my, this is probably my fourth class on the love song of J. Alfred Prufrock. I have already introduced you with the background of modernism, what modernism is, what are the various features of modernism, adhunikotar ki ki basic characteristic, shei bishoygulo niye already bolechi. In the last class, I have also talked about the introduction of T.S. Eliot, specifically the features of Eliot's poetry, fragmentation, alienation, an urban atmosphere, dilemma on the part of the protagonist, ekjon je main protagonist, tar moddhe je dilemma, kon dike jabe, procrastination and contemplation regarding it, ei niye nijer moddhe je dondo ebong bhabna chinta, ei je dialectical thinking, which is a very part and parcel and basic characteristic of modern man. একজন আধুনিক মানুষের যে বেসিক ক্যারেক্টারিস্টিকগুলোর মধ্যে ডায়ালেকটিসিজম অ্যান্ড ডিলেমা ডাইকোটমি এইটা যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা আমরা এলিয়টের কবিতার মধ্যে বেশ খানিকটা দেখতে পেরেছি ইন দ্য প্রিভিয়াস ক্লাস আই হ্যাভ অলসো ইন্ট্রোডিউস টু ইউ টু দ্য ওয়ার্ল্ড অফ দ্য লাভ সং অফ জে অ্যালফ্রেড প্রুফ্রক আমি আগেও বলেছি আবারও বলছি দ্য লাভ সং অফ জে অ্যালফ্রেড প্রুফ্রক is not a love poem. Though the word love song is there in the title, very title of the poem. The poem is titled as the love song of J. Alfred Prufrock, but it is not. Eta kono bhalobashar kobita noy. Then what is it? Many people ask, then what is it? It is basically the story of an young or almost young, borderline on the being age old, 30, 39, 40-ish. এরকম একজন মানুষ তার নাম হচ্ছে জে অ্যালফ্রেড প্রুফ্রক তার গল্প তার কিসের গল্প তার না বলা ভালোবাসার গল্প আনটোল্ড লাভ হি হ্যাজ ফলেন ইন লাভ উইথ এ লেডি অ্যান অ্যারিস্টোক্র্যাটিক ইয়াং লেডি হু বিলংস টু আ মাচ মোর হায়ার অ্যান্ড সফিস্টিকেটেড ডোমেন অফ দ্য সোসাইটি And he tries to tell the expression of his own mind that he loves her. কিন্তু এটা সে কিছুতেই বলতে পারছে না এই যে না বলা তার মনের মধ্যে যে যন্ত্রণা যে ব্যথা সেইটা নিয়ে কিন্তু লাভ সং হে অ্যালফ্রেড প্রুফ্রক সেই জিনিসটা নিয়ে ফলে এই যে জিনিসটা যে বলতে পারছে না সেইটা তার মনের মধ্যে কি মানে জিনিস ক্রিয়েট করছে তাই নিয়ে জে অ্যালফ্রেড প্রুফ্রক It is not about love, but more about, much more about the inner conflict of this particular man. The manushtar bhetore je dondo cholche, sei dondher golpo, and at the same time, it is much more about the city, shohor niye onek beshi. Sei shomoykar contemporary je shohore dariye Eliot kobita likhche, sei shohorer kobita, ei love song of J. Alfred Prufrock. So, in the previous class, I have also talked about a brief biography of T.S. Eliot. Eliot nijer biography bolechi. Eliot nijer kibhabe nijer moddhe ekta bhoyongkor poriborton eshilo 1928 er pore after he converted into the Catholic religion. Ebar shei je changed Eliot, completely changed Eliot, onno rokomer lekha kobita shuru korlo. Eta shei kobita noy. The love song of J. Alfred Prufrock is full of the pain, the anxiety, the pangs of the horrified modern man. The horrified modern maner adhunik manusher golpo hocche J. Alfred Prufrock. Jaggi harat kore rastay beriye porbe, you and I is not the story of the lover and the beloved, but the poet and the poet's poetic self and the poet's other self. Ei dutor golpo. Poeter onno self, jake poet chinte chay. পোয়েটিক সেলফের বাইরে তার গল্প সে বেরিয়ে পড়ে দেখছে কোনো একটা সংঘাতে যে সে তো আরে সে তো প্রুফ অফ প্রুফ রক কেটে ডিসেক্ট করে তার ভেতরে দেখছে তার ভেতরটা রক প্রুফ ডিসেন্সিটাইজ হয়ে গেছে অসংবেদনশীল হয়ে গেছে এই আধুনিক সভ্যতার সঙ্গে সঙ্গে থেকে থেকে তাহলে বুঝতে পারছো এলিয়টের কবিতা কখনোই এই কবিতাটা অন্তত ইজ নট আ রোম্যান্টিক পোয়েম বাট রাদার ইটস অ্যান অ্যান্টি রোম্যান্টিক পোয়েম
is not a love poem. Many people questions কি ধরনের প্রশ্ন করে এই পরীক্ষাতে এলিয়টের লাভ সাম অফ জিএল প্রুফকের উপরে একটা প্রশ্ন যেটা অনেকবার করে সেটা হচ্ছে টাইটেল অফ দ্য পোয়েম লাভ সাম অফ জিএল প্রুফক টাইটেল নিয়ে বলতে গেলে ন্যাচারালি তোমাকে বলতে হবে যে হোয়াই ইট ইজ নট আ লাভ সং রাদার দিস পোয়েম হোয়াই ইট ইজ আ স্যাটায়ার অন দ্য লাভ সং কেন একটা বিদ্রুপাত্মক লেখা লাভ সং এর উপরে কারণ 1911 এ যখন এই লেখাটা কবিতার প্রথম লেখা শুরু হচ্ছে এই কবিতা প্রথম পাবলিশ হচ্ছে ইন 1915 ইন দ্য ফেমাস বুক কল্ড পোয়েট্রি আ ম্যাগাজিন অফ দ্য ভার্সেস 1915 এ প্রথমবার পাবলিশ হচ্ছে এই কবিতা বই আকারে পাবলিশ হচ্ছে প্রুফ অফ অ্যান্ড আদার অবজারভেশনস ইন 1917 1917 সালে তার আগে অবধি যে পুরো বাকি যে সমস্ত এলিয়টের লেখাটা ফিনিশড হয়ে গেছে ইন 1911 এজরা পাউন্ড এই কবিতা দেখেছেন one of the greatest poet of the 20th century is Ezra Pound Eliot's friend ebong she boleche je ei kobita ta will change the discourse of the modernist poet to naturally ei rokom lekha ekta kobita sei shomoy kono romantic kobita ta noy dari ekta anti romantic kobita and why the title J. Alfred Prufrock puro nam ta keno dicche karon perhaps the protagonist of the poem is in great dismay and in great identity crisis nijer identity niye shobshomoy sondihan ami ke mane choto choto theke jekon jiggesh kore je tumi ke baba amar nam shriman arindam ghosh amar nam shriman arindam ghosh mane she nije ekta bhoyongkor identity crisis er moddhe ache je she tar naam ta kero boro kore bolte hobe bujhte parcho pore ei rokom ekta context e kintu located J. Alfred Prufrock tomaderke bujhte hobe তো এইখান থেকে যে অ্যালফ্রেড প্রুফককে টাইটেল করতে পারে অ্যাজ আ মডার্নিস্ট পোয়েম পড়তে পারে সো মডার্নিজমের যে বেসিক ক্যারেক্টারিস্টিকগুলো যেগুলো ক্লাসের মধ্যে আলোচনা করেছি ফ্র্যাগমেন্টেশন এলিয়েনেশন আইডেন্টিটি ক্রাইসিস ডেসক্রিপশন অফ দ্য আরবান স্কুয়ালর আরমার আরবান অ্যাটমসফিয়ার আনুই এই বেসিক জায়গাগুলোকে বেশি ভালো করে বলতে হবে করে মানে মডার্নিস্ট পোয়েট্রির যে ফিচারগুলো এলিয়াটের কবিতার মধ্যে যে অ্যালফ্রেড প্রুফক কীভাবে আসছে সেই জায়গাগুলো তোমাকে ডেলিনিয়েট করতে হবে সো যে মডার্নিস্ট পোয়েম পড়ে টাইটেল অফ জি অ্যালফ্রেড প্রুফক পড়ে এন্ড যে প্রশ্নটা অনেক সময় পড়ে সেটা হচ্ছে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ দ্য পোয়েম অর দ্য ইমেজারি ইউজড ইন দ্য পোয়েম গল্পে অনেকগুলো এই পোয়েট্রির মধ্যে ইমেজারি রয়েছে ইমেজারি অফ দ্য ক্যাট অদ্ভুত অদ্ভুত মডার্নিস্ট পোয়েট্রির ইমেজারি ফগকে ক্যাটের সঙ্গে কম্পেয়ার করছে ড্রেনেজের সুয়ারেজের সঙ্গে মানে ক্লাউডকে কম্পেয়ার করছে মানে যেটা এর আগে কোনোদিন কোনোদিন কোনো কবিতায় দেখা যায়নি সেটাই কবিতার মধ্যে আমরা পাচ্ছি সো কিশোর বলছে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অর দ্য ইমেজারি অফ দ্য পোয়েম দুটোই পড়তে পারে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করলে তুমি যেটা মানে তোমার যেটা সুবিধা সেটা হচ্ছে পুরো কবিতাটা তুমি করতে পারবে কিন্তু ইমেজারি অফ দ্য পোয়েম কিন্তু যে কোনো সময়ই পড়তে পারে ফাইভ মার্কসও পড়তে পারে এছাড়া ফাইভ মার্কসে এই পার্টিকুলার পোয়েমের যে এপিগ্রাফ এই পোয়েমটা যে জিনিসটা দিয়ে শুরু হচ্ছে দেখো আমি প্রেজেন্ট স্ক্রিনে দেখাচ্ছি সরি ইয়েস এই যে বিখ্যাত যে মানে ল্যাটিন এপিগ্রাফ যেটা দান্তের পুরগাটোরিও থেকে নেওয়া আমি আগের দিন বলেছি অলরেডি আজকে আবার বলবো কারণ আগের দিন আমার কথা অনেকে শুনতে পায়নি বলছিল আমি আগের দিন কবিতাটার প্রথম দুটো প্যারাগ্রাফ পড়িয়েছি আজকে নয় আবার পড়াবো সো এই এই যে এপিগ্রাফ অফ দ্য পোয়েম হুইচ হ্যাজ বিন টেকেন ফ্রম দান্তেস পুরগাটোরিও সরি দান্তেস ইনফার্নো পুরগাটোরিও থেকে আগের অংশটা নেওয়া এইটা ইনফার্নো থেকে নেওয়া সেই জায়গাটা কিন্তু তোমাকে একটু ভালো করে বলতে হবে মানে এপিগ্রাফ কিন্তু ফাইভ মার্কসের কোয়েশ্চেনও করতে পারে ইউজ অফ দ্য এপিগ্রাফ ইন টি এস এলিয়টস পোয়েম সো এইগুলো হচ্ছে বেসিক্যালি কোয়েশ্চেন ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন টাইটেল অ্যাজ এ মডার্নিস্ট পোয়েম অ্যান্ড এপিগ্রাফ ইন দ্য ফাইভ মার্কস এছাড়াও ক্যারেক্টার অফ জি অ্যালফ্রেড প্রুফ্রক করতে পারে প্রত্যেকটা আনসারের ধরনই কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে অনেকটাই এক খুব যে ডিফারেন্ট তা নয় বিশেষ করে মেইন বডিটা অনেকটাই এক ফলে মেইন বডিটা সেম রেখে ইউ ক্যান চেঞ্জ অফকোর্স দ্য ইন্ট্রোডাকশন অ্যান্ড দ্য কনক্লুশন পার্ট অফ দ্য আনসার ক্লিয়ার পরিষ্কার তো এইবার আমি পোয়েমটাকে স্টার্ট করছি আগের দিনও স্টার্ট করেছিলাম আবার স্টার্ট করছি আই এম স্টার্টিং উইথ
the epigraph of the poem. একটু এক মিনিট দাঁড়াও, আমি রেডি করি। আচ্ছা, তোমাদেরকে আমি অলরেডি এই মঞ্জু জৈনের এলিয়টের যে বিখ্যাত বই রয়েছে সেখান থেকে প্রুফ অফ অ্যান্ড আদার অবজারভেশনসটা অলরেডি তোমাদেরকে দিয়েছি। এই বইটা কিন্তু মানে ইজ অলমোস্ট লাইক আ বাইবেল, মানে বাইবেল টু দ্য এলিয়ট রিডার, খুবই ভালো। এইটা যদি তোমরা পড়ে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের মোটামুটি মানে অনেকটা কাজই আর কি শেষ, বুঝতে পেরেছো? সো ফলে ইউ ক্যান অফকোর্স রিড মঞ্জু জৈনস পোয়েম। এখানে প্রত্যেকটা লাইন ধরে ধরে সুন্দর করে ইন্টারপ্রিটেশন করে দেওয়া আছে, ফলে এইটা পড়লে কোনো অসুবিধে হওয়ার কথা নয়। So let us start reading the poem. এটা হচ্ছে এলিয়টের টেক্সটটা, যেটা ইটালিয়ান, আমি আগের দিন বলেছিলাম যে ক্লাসিক্যাল ল্যাটিন ল্যাঙ্গুয়েজে লিখতেন দান্তে, সেই দান্তে থেকে এই পোয়েমটা কোট করেছে। নাও লেট আস এট ফার্স্ট টক অ্যাবাউট হোয়াট ইজ এপিগ্রাফ। এপিগ্রাফ ইজ বেসিক্যালি আ কাইন্ড অফ কোটেশন অর আ টেক্সচুয়াল পোর্শন হুইচ হ্যাজ বিন উইথড্রন অর উইথহেল্ড ফ্রম অ্যানাদার ডিফারেন্ট টেক্সট টু আ পার্টিকুলার টেক্সট in order to justify the motif of that text. আমার যদি মনে হয় কোনো একটা নভেল বা কোনো একটা পোয়েম লেখার ক্ষেত্রে অন্য কারোর লেখা পোয়েম বা নভেলের একটা কোটেশন বা অংশ আমি যদি শুরুর দিকে বসাই, দ্যাট উইল ম্যাচ দ্য স্পিরিট অফ মাই রাইটিং, আমার যে লেখার ধরন সেই স্পিরিটের সঙ্গে ম্যাচ করবে বলে যদি আমার মনে হয় তাহলে আই ক্যান বড়ো দ্যাট পার্টিকুলার পিস অফ রাইটিং। ইফ আই বড়ো, দ্যাট উড বি দ্য epigraph of the poem. So basically this epigraph has been taken from Dante's famous poem Divine Comedy. Divine Comedy is a poem which is an epic Latin poem which was divided into three parts. The first part is known as the Inferno, the second is known as the Purgatorio or Purgatorio, and the third is known as Paradiso. তিনটে ভাগে ভাগ ভাগ বিভক্ত। ইনফার্নো মানে হেল, পার্গেটোরিও মানে হেল এবং হেভেনের মাঝামাঝি জায়গা, পার্গেশন অর পিউরিফিকেশন, পিউরিফাইড হচ্ছি, এবং ফাইনাল অংশটা হচ্ছে ইটস ফ্রিডম ফ্রম দ্য হেল, ইট ইজ নোন অ্যাজ দ্য প্যারাডিসো, আমি যখন স্বর্গে যাচ্ছি। তো দান্তে তার এই বিখ্যাত পোয়েমে বেসিক্যালি নটা, নাইন পার্টস অফ দ্য হেল, তিনি নরককে আবার নটা ভাগে ভাগ করেন, নটা পাতে তিনি বিভক্ত করেন এই হেলকে। ওকে, ডিভাইডেড দ্য হেল ইনটু নাইন পার্টস, নটা ভাগে তিনি এই হেলকে বিভক্ত করেন, এবং এই হেলের মধ্যে যে সবচেয়ে যে লাস্ট পার্ট তার নাম হচ্ছে দ্য লিম্বো, LIMBO। লিম্বো কথাটা ইংলিশ লিটারেচারে ইউ উইল ফাইন্ড মেনি টাইমস। লিম্বো মিনস আ ল্যান্ড অফ উইদাউট পারপাস, তার মধ্যে কোনো অবজেক্টিভ নেই, কোনো পারপাস নেই, তোমার কিছু করার নেই, তুমি কমপ্লিটলি প্যারালাইজ হয়ে যেটাকে থাকবে, যেখান থেকে কেউ ফিরে আসে না অ্যাকর্ডিং টু দান্তে। সো এই পার্টিকুলার লাইনটার, লাইনটা কি এলিয়ট বলছেন, এলিয়ট কোট করছেন দান্তে থেকে, সোইও ক্রেডিসে সে মিয়া রিসপোস্ট ফসে আ পারসোনা সে মাই টুর্নেসেল আলমন্ড কোয়েস্টা ফিয়ামা স্কেরিয়া সেন্সা পিউ কসে মা পেরিকোসে গিয়ামি জি কোয়েস্ট ফন্ড নন্টর্ন ভিভো আলকান সিডো ইল ভেরো সেন্সা টেমা ডি ইনফেমিয়া টি রিসপন্ড। এটার মানেটা কি? এটার মানে হচ্ছে, মানে যদি এটা ট্রান্সলেট করি ইংলিশে, ইফ আই থট মাই আনসার ওয়্যার টু ওয়ান হু এভার কুড রিটার্ন টু দ্য ওয়ার্ল্ড, অর্থাৎ আমি যদি কাউকে উত্তর দিই এমন একজন মানুষকে যে এই পৃথিবীতে ফিরতে পারবে, মানে হেল থেকে তো সবাই ফিরতে পারে না, হেল ইজ আ প্লেস অফ নো রিটার্ন, ওয়ান পার্সন হ্যাজ রিটার্ন ফ্রম দ্য হেল, আমরা বাইবেলে জানি তার নাম হচ্ছে লাজারাস, লাজারাস দ্য ম্যান হু হ্যাজ রিটার্ন ফ্রম দ্য হেল, যে এই পৃথিবীতে ফিরেছিল এবং মানুষকে বলেছিল তার হেলের এক্সপিরিয়েন্স সম্পর্কে। সো এখানে এপিগ্রাফে বলছি ইফ আই থট মাই আনসার ওয়্যার টু বি
back to the one, whoever could return to the world, যে পৃথিবীতে কোনোদিন ফিরতে পারবে, this flame should shake no more. তাহলে এই যে ফ্লেম, যে হেলের যে ফ্লেম, আগুন, এটা তাহলে আর নড়বে না. বলা হয় যে হেলের আগুন ভয়ঙ্কর ভাবেই নড়ে, মানে মানে কনস্ট্যান্ট মানুষকে টর্মেন্ট দেওয়ার জন্য, যন্ত্রণা দেওয়ার জন্য হেল ফায়ার কনস্ট্যান্টলি মুভ করে. যদি কেউ ফিরতে পারে তাহলে হেল ফায়ার মুভ করবে না. বাট সিন্স নান এভার ডিড রিটার্ন অ্যালাইভ ফ্রম দিস ডেপ, ডেপ মানে গভীরতা, এই গভীরতাকে যেহেতু কেউ রিটার্ন করতে পারেনি, ইফ হোয়াট আই হিয়ার বি ট্রু উইদাউট ফিয়ার অফ ইনফেমি আই আনসার দি, ইফ হোয়াট আই হিয়ার ট্রু আমি যা বলবো সেটা আমি সত্যিই বলবো, আমি যন্ত্রণার মধ্যে রয়েছি, উইদাউট ফিয়ার অফ ইনফেমি. ফেম মানে হচ্ছে বিখ্যাত হওয়া, ইনফেমি মানে বিখ্যাত হওয়ার উল্টোটা, যদি কারোর এগেনস্টে কোনো চার্জ আসে যে তুমি কাউ কোনো একটা মানুষকে ভয়ঙ্কর বিপদে ফেলেছ, তাহলে ফিয়ার অফ ইনফেমি, উইদাউট দ্য ফিয়ার অফ ইনফেমি, নিন্দের ভয় থেকে দূরে সরে এসে আমি তোমাকে উত্তর দেব. অর্থাৎ এই হেলের মধ্যে আমি কোনো মিথ্যে কথা তোমাকে বলবো না, আই উইল আনসার ইউ, কারণ এখানে আমি খুব যন্ত্রণার মধ্যে রয়েছি. এই ওয়ার্ডটা, এই শব্দগুলো বলেছেন কাউন্ট গুইডো দা মন্টেফেল্ট্রো, দান্তের ইনফার্নোতে রয়েছেন, ছিলেন যিনি. কে, হু ইজ কাউন্ট গুইডো ডি মন্টেফেল্ট্রো? আমরা যদি দেখি তো দেখবো গুইডো দা মন্টেফেল্ট্রো ওয়াজ অ্যান ইটালিয়ান মিলিটারি স্ট্র্যাটেজিস্ট অ্যান্ড লর্ড অব উরবিনো. তিনি যেটা করেছিলেন, হি ওয়াজ কনডেমড টু দ্য এইট সার্কেল অফ দ্য হেল ইনফার্নো, যে আট নম্বর সার্কেলে তিনি পানিশ হয়েছিলেন ফর প্রোভাইডিং রং কাউন্সেল আর রং অ্যাডভাইস টু পোপ বনিফেস দ্য এইট. পোপ বনিফেস দ্য এইটকে তিনি ভুল পরামর্শ দিয়ে মৃত্যুর দিকে ঢেলে দিয়েছিলেন আর কি. তো তার জন্য যে গুইডোর অ্যাডভাইস চেয়েছিল একটা খারাপ কাজে, তো তার জন্য গুইডোটা মন্টেফেল্ট্রোকে পানিশ করা হয়েছিল হেলের এইট সার্কেল. তো এই পার্টিকুলার কোটেশনটা কিন্তু মানে দান্তের ইনফার্নোতে আছে. এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে কেন, ওয়াই এলিয়ট ইউজ দিস পার্টিকুলার কোটেশন? একজন নরকে থাকা মানুষ, নরক যন্ত্রণা পাওয়া মানুষ, হু ইজ সাফারিং ফ্রম দ্য ফ্লেমস অফ দ্য হেল, হু ইজ পানিশড ইন টু দিস ইটার্নাল ডেথ, হোয়াই এলিয়ট ইজ কোটিং দিস ফ্রডিউলেন্ট পার্সোনা হু হ্যাজ অলরেডি প্রোভাইডেড রং কাউন্সেল অ্যান্ড অ্যাডভাইস টু পোপ বনিফেস দ্য এইট? এটা বুঝতে গেলে আমাদেরকে বুঝতে হবে দ্যাট দিস এনকাউন্টার ফলোজ, আসছে, এটা বুঝতে গেলে আমাদের বুঝতে হবে দ্যাট দিস এনকাউন্টার ফলোজ দান্তেস মিটিং উইথ ইউলিসেস, হু হিমসেলফ ইজ অলসো কনডেমড টু দ্য সার্কেল অফ দ্য ফ্রডিউলেন্ট. এবং ইউলিসেস যে আর কি একজন বিখ্যাত হিরো ছিল, গ্রিক হিরো, সেই গ্রিক হিরোকেও দান্তে মিট করেছিল. দান্তে দান্তের পুরো পুরগাটোরিওটা, ইনফার্নোটা, এই সমস্ত গ্রেটেস্ট হিরোদেরকে মিট করছে বিভিন্ন পয়েন্টে, এবং গ্রেটেস্ট হিরোদের মিট করার পরে তার যে মানে স্টোরিটা, তার যে কাহিনিটা সেটা বলছে. সো অ্যাকর্ডিং টু রন ব্যানার্জি, রন ব্যানার্জি যে ক্রিটিক, তিনি বলেছেন দ্য এপিগ্রাফ সার্ভস টু কাস্ট আয়রনিক লাইট অন পুফক্স ইন্টেন্ট. পুফকের যে ইন্টেনশন, যে ইচ্ছা, তার উপর একটা আয়রনিক লাইট ফেলছে. ওয়াই? বিকজ লাইক গুইডো, পুফক হ্যাড নেভার ইন্টেন্ডেড ইজ স্টোরি টু বি টোল্ড. পুফক চাইনি তার গল্পটা কোনোদিন বলতে. সেও সাফারিং সাফার হচ্ছে, যদিও দিস সাফারিং ইজ কমপ্লিটলি ডিফারেন্ট ফ্রম দিস ফর্ম অফ সাফারিং. পুফকের সাফারিংটা অন্য সাফারিং, ইজ সাফারিং অফ দ্য মডার্ন ম্যান, তার সঙ্গে এই দান্তের ইনফার্নোর সাফারিং আলাদা. কিন্তু পুফকের সঙ্গে গুইডোর গল্পের পার্থক্য হচ্ছে গুইডো বলতে চায় তার কাহিনীটা, কিন্তু পুফক বলতে চায় না. পুরো কবিতা জুড়ে পুফক পুরো ক্যাসকিনেট করবে নিজের মধ্যে, যে সাফারিংটা নিজের মধ্যেই রাখবে. শ্যালাই টোল্ড দ্য ইউনিভার্স, আর কি ইউনিভার্সকে শ্যালাই ডিস্টার্ব দ্য ইউনিভার্স, বা আমি কি ইউনিভার্সকে ডিস্টার্ব করবো নাকি করবো না? তো এই যে ডিস্টার্ব না করা, যে ডিস্টার্ব করতে আলটিমেটলি পারবে না, সেইটার কথা কেন প্রথম থেকে এখানে বলছে যে গুইডো দ্য মন্টেফেল্ট্রো তার নিজের কথা বলেছিল কিন্তু পুফক নিজের কথা বলতে পারেনি? Unlike Guido, Prufrock had never intended his story to be told. So Eliot reveals his view of Prufrock's love song. প্রথম থেকেই Prufrock চাইছে
Truffaut himself is suffering from multiple personality disorder, and that he embodies both Guido and Dante. Truffaut is a storyteller, and Guido is a storyteller, and Dante is a listener. এখানে প্রুফক দুজনেই, প্রুফক নিজের গল্পও বলছে, হি ইজ অ্যাট দ্য সেম টাইম দ্য স্টোরি টেলার অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম ইজ অলসো দ্য লিসেনার, নিজেই নিজের কথা বলছে, নিজেই নিজের কথা শুনছে। দান্তের ক্ষেত্রে আলাদা, দান্তে নিজে গল্পটা শুনছে গুইডোর কাছ থেকে, ইউরিসের কাছ থেকে, নরকের বিভিন্ন দরজায় ঘুরে ঘুরে। এখানে প্রুফক নিজেই নরকে পরিণত হচ্ছে, হি ইজ হিমসেলফ ট্রান্সফর্ম ইন টু হেল, রাদার দ্য ইনার ক্যাভিটিজ অফ দ্য of the character Truffaut has been transformed into hell. তার নিজের ইচ্ছা, তার নিজের মন নরকে পরিণত হয়েছে, সেই নরকটাকে ক্যারি করছে, এবং সেই নরক নিয়েই সে নিজের মনের যে কনফ্লিক্ট, সেই দ্বন্দ্বটা সে সমস্ত রিডারদেরকে শোনাবে বলে এসেছে। কিন্তু যার প্রেমে সে পড়েছে, দ্য পার্সন হুম হি ফলস ইন লাভ উইথ, তাকে বলতে পারবে। সো এই যে একটা প্রোক্যাস্টিনেশন, এই যে একটা ইনার কনফ্লিক্ট ইন দ্য মাইন্ড অফ দ্য চিফ প্রোটাগনিস্ট, দ্য মেইন প্রোটাগনিস্ট, এই জিনিসটা নিয়ে কিন্তু এলিয়ট এই গল্পতে বলার চেষ্টা করেছে। বলো, কারো কোনো কোনো প্রশ্ন রয়েছে এখন অবধি? এনি কোয়েশ্চনস রিগার্ডিং দ্য টাইটেল অফ দ্য পোয়েম অর রিগার্ডিং দ্য এপিগ্রাফ অফ দ্য পোয়েম? কোনো প্রশ্ন নেই, তাই তো? বেশ, আমি তাহলে মেইন টেক্সটে মুভ করছি। লেট আস গো দেন, ইউ এন্ড আই, হোয়েন দ্য ইভিনিং ইজ স্প্রেড আউট এগেইনস্ট দ্য স্কাই, লাইক এ পেশেন্ট ইথেরাইজড আপন এ টেবল। বিখ্যাত কবিতা, কবি বলছেন লেট আস গো দেন, চলো আমরা যাই, ইউ এন্ড আই। আগের দিন সৃজনী একটা খুব ভালো উত্তর দিয়েছে, সৃজনী what is the significance of the you and the I? Sir, I মানে হচ্ছে poetic persona, আর you হচ্ছে poetic personaর second self. Right. So I is the poetic persona. আমি কবি। আমার যে নিজস্ব কবির personality এবং মানুষের যে মানুষ কবিতা লিখছে সে দুটো সম্পূর্ণ আলাদা হতে পারে। আমি কবি হিসেবে একরকম ভাবনা চিন্তা করছি, কবি হিসেবে আমার বক্তব্য, কবি হিসেবে আমার কনসেপশন সম্পূর্ণ আলাদা হতে পারে, আমার ভেতরের আমি সম্পূর্ণ আলাদা। এলিয়ট এটা ভয়ঙ্করভাবে বিশ্বাস করতেন, এবং এলিয়ট সেজন্য তার বহু বইয়েতে, তার লেখা বিখ্যাত একজন একটা আর্টিকেলটার একটা বিখ্যাত এসের কালেকশন অফ এসেস এর নাম হচ্ছে সেক্রেড উডস, সেখানে তিনি একটা বিখ্যাত এসে লিখেছিলেন হ্যামলেট অ্যান্ড হিজ প্রবলেমস। সেই এসতে তিনি বলেছিলেন যে থিয়রি অফ দ্য ইম্পার্সোনালিটি অফ দ্য পোয়েট অর ডিপার্সোনালাইজেশন থিয়রি অফ দ্য পোয়েট, কবি যখন কবিতা লেখে কবির পার্সোনালিটি বা কবির ব্যক্তিত্বকে কীরকমভাবে ঢেকে রাখতে হয়। তাহলে শেক্সপিয়ার যখন নাটক লিখেছে, এক একটা নাটকে 15-20 করে চরিত্র, তোমরা ম্যাকবেথে পেয়েছো এতগুলো চরিত্র, শেক্সপিয়ার তো প্রত্যেকটা চরিত্রের হয়েই ডায়ালগটা ক্রিয়েট করছে। শেক্সপিয়ার তো সেখানে নিজেই ম্যালকম, নিজেই ম্যাকডাফ, নিজেই ম্যাকবেথ, নিজেই লেডি ম্যাকবেথ, ফলে নিজের চরিত্রটাকে যতটা সম্ভব শেষ করে, নিঃশেষ করে, যাকে পরবর্তীকালে কিডস নেগেটিভ ক্যাপাবিলিটি বলেছেন, নিজেকে নিঃশেষ করে যখন আমি আমার পোয়েটিক পার্সোনা ক্রিয়েট করছি, তখন অ্যাকর্ডিং টু এলিয়ট ওয়ান শুড অ্যাবলিশ হিজ ওন, হিজ অর হার ওন পোয়েটিক আইডেন্টিটি। নিজের পোয়েটিক আইডেন্টিটিকে ক্রিয়েট করতে গেলে নিজের সেলফকে অ্যাবলিশ করতে হবে, নিঃশেষিত করে যেন পোয়েটিক আইডেন্টিটি ক্রিয়েট হয়। আমার কবিতার এলিয়ট এবং আমি ব্যক্তিগত লাইফে এলিয়ট যেন কখনোই এক না হয়ে পড়ি, এবং সেটাই এখানে কেন অনেকটা এক হয়ে যাচ্ছে বা যাচ্ছে না। চলো বেরিয়ে পড়ি, লেট আস গো উইথ ইউ অ্যান্ড আই, আমরা দুজনে বেরোই। এখানে ইউ অ্যান্ড আই কিন্তু নট দ্য বিলাভার, বিলাভেড অ্যান্ড দ্য লাভার, বাট রাদার দ্য ওন পার্সোনালিটি অফ দ্য পোয়েট, সিজোফ্রেনিক পার্সোনালিটি অফ দ্য পোয়েট। পোয়েট দুটো ভাগে ভাগ হয়ে গেছে, হোয়েন দ্য ইভিনিং ইজ স্প্রেড আউট এগেইনস্ট দ্য স্কাই, পুরোপুরি একটা রোমান্টিক কবিতার মতো অনেকটা, যেখানে ইভিনিং নাইট স্কাইতে স্প্রেড আউট করে গেছে। দেখে অনেকে মনে ভুলতে পারে যে কিডস এর ওড টু দ্য ইভিনিং এরও লেখা হচ্ছে, লাইক এ পেশেন্ট ইথেরাইজড আপন আ টেবল, যেন একটা পেশেন্ট ইথেরাইজড আপন আ টেবল। ইথার, ইথার কি? ইথার ইজ অ্যান অ্যানাস্থেটিক এজেন্ট, ইথার মানে স্কাইও হয়,
কিন্তু বেসিক্যালি একজন পেশেন্টকে অজ্ঞান করে দেওয়ার জন্য, টেবিলে শুইয়ে দেওয়ার জন্য ইথারকে ব্যবহার করা অপারেশন টেবিলে। এই যে ইমেজারি অফ দ্য অপারেশন টেবিল অ্যান্ড দ্য কম্প্যারিজন অফ দ্য ইভিনিং উইথ দ্য পেশেন্ট ইথারাইজড অ্যাপন আ টেবিল, এর আগে আধুনিক ইংরেজি সাহিত্যে কেউ কোনোদিন করেনি, কোনো পোয়েট করেনি। When the evening is spread out against the sky like a patient etherized upon a table. Jeno ekta table er moddhe ekta patient ke etherize kore shuiye deya hoyeche. Let us go through certain half deserted streets. Half deserted mane jekhane keu nei, lonely street. Cholo amra beriye pori through certain half deserted street. Emon ekta rasta jekhane beshi lokjon nei, shei rastay beriye pori. সেই রাস্তায় বেরিয়ে পড়ে ফাঁকা রাস্তাতে নিজেকে চিনি, নিজেকে কগনাইজ করি। দ্য মার্টারিং রিট্রিট, রিট্রিটস মানে পিছিয়ে যাওয়া, পশ্চাৎ প্রসরণ, ওয়ারে হয় রিট্রিট। দ্য জার্মান আর্মি রিট্রিটেড ইন ফ্রন্ট অফ দ্য ফ্রেঞ্চ আর্মি, দ্য ডমিনেন্ট ফ্রেঞ্চ আর্মি, তাদের সামনে পেয়ে পিছিয়ে চলে গেল। দ্য মার্টারিং রিট্রিট মানে অনেক শব্দ আমি বলতে চাই, যে শব্দগুলো পৃথিবীকে ডিস্টার্ব করবে, মার্টার করা, কিন্তু সেই শব্দগুলো যেন পশ্চাৎ প্রসরণ করে আমার জীবের তলা দিয়ে চলে গেছে। আমি যেন বলতে পারছি না, আমি বলতে চাই কাউকে, দ্যাট আই হ্যাভ ফলন ইন লাভ উইথ ইউ, আই ওয়ান্ট টু এক্সপ্রেস মাই হার্ট, বাট আই এম আনএবল টু ডু সো, পারছি না। অফ রেস্টলেস নাইটস ইন ওয়ান নাইট শি ফোটলস, রেস্টলেস নাইট, এমন একটা নাইট সেটা রেস্ট দিচ্ছে না, আমার মনটাকে সবসময় উথালি পাথালি করছে। দ্য টার্মোয়েল মাইন্ড, রেস্টলেস মিন্স ইনার টার্মোয়েল, যে হোটেলের মধ্যে ওয়ান নাইট চিফ হোটেল প্রমাণ করছে দ্য ফাইন্যান্সিয়াল কন্ডিশন অফ দ্য প্রিফ্রগ, সে বেশি পশ অ্যারিস্টোক্র্যাটিক হোটেলে থাকতে পারে না। ওয়ান নাইট চিফ হোটেল, একটা রাত্রের চিফ হোটেল, এটা সিগনিফাই করছে অলসো টু দ্য ওয়ান নাইট স্ট্যান্ড, মানুষের যে নন কমিটেড ওয়ে অর অ্যাপ্রোচিং টু দ্য লাইফ, মানুষ যে কমিটমেন্টের মধ্যে থাকতে পারছে না, ভালোবাসার যে মূল্যহীনতা তাকে বোঝাচ্ছে। অফ রেস্টলেস নাইট, যে নাইটগুলো স্পেন্ড করেছে ইন ওয়ান নাইট চিপ হোটেল, বিভিন্ন চিপ যে রাস্তার একটা রাত্রি কাটানো হোটেল, তার মধ্যে যে ইনার কনফ্লিক্ট অফ দ্য মাইন্ড অনুভব করছেন প্রুফ, তার কথা বলছেন, রেফার করছে and sawdust restaurants with oyster shells. barbari bolchi ekta kotha ami proof of porate giye barbari boli, the story of the proof of or the basic storyline of the proof of jodi ek line e bola jay, it's very petty and very simple. One man, one modern man at the beginning of the first world war, who is full of inner turmoil, who not belongs to a very aristocratic society, সে নিজের প্রেম নিবেদন করতে পারছে না, হি হ্যাজ ফেলড টু এক্সপ্রেস হিজ লাভ ফর সামওয়ান, খুবই সিম্পল অন দ্য বেসিক লেভেল। কিন্তু এই সিম্পল স্টোরি লাইনটা কবিতাতে লোকে গল্পের জন্য পড়ে না, কবিতা কেন লোকে পড়ে, কবিতা লোকে পড়ে ইমেজারির জন্য, দ্য ইউজ অফ দ্য ল্যাঙ্গুয়েজ, এমন একটা ইমেজারি ক্রিয়েট করেন একটা পোয়েট, এমন একটা ওয়ার্ল্ডে আমাদেরকে ট্রান্সপোর্ট করার চেষ্টা করেন যে ওয়ার্ল্ডটা এর আগে আমরা কোনোদিনও দেখি। Inner crisis of the man, আমরা ফিল করতে পারি। এই এলিয়টের লাভ সং অফ জে আর প্রুফ ইজ অল অ্যাবাউট দি ইনার ক্রাইসিস অফ দ্য ম্যান। কবিতা কীভাবে লেখা হয় এই সমস্ত ইমেজারিগুলো দিয়ে আমরা একটা কেমন করে একটা ক্যারেক্টার কনস্ট্রাক্ট করতে পারি, আমাদের প্রত্যেকের মধ্যে একটা করে প্রুফ অফ লুকিয়ে আছে, আমরা এই কবিতা করতে গিয়ে ডিসকভার করব যে আমরা হয়তো অনেক জীবনের অনেক সময় বলতে পারিনি, যে না বলতে পারা না বলে একটা ভয়ঙ্কর ইনার ক্রাইসিসের মধ্যে পড়েছি, একটা ইনার টার্ময়েলের মধ্যে পড়েছি, কিন্তু তাতে পৃথিবীর কিছু এসে যায়নি কোনোদিন, পৃথিবীতে তাতে কিচ্ছু এসে যায় না, চারপাশের লোকজনের কিছু এসে যায় না। তোমার ক্রাইসিস তুমি যেরকমভাবে ফিল করবে পৃথিবীতে কেউ করবে না, কিন্তু তোমার কাছে মনে হবে যে আমি যেন পুরো পৃথিবীটাকে ভেঙে ফেলি, স্কুইজ করে ফেলি। এই জিনিসটা কিন্তু প্রুফকের মধ্যে আমরা পাব, এই কথাটাই কিন্তু এলিয়ট প্রুফকের পার্সোনালিটি থ্রু দিয়ে বলার চেষ্টা করেছে। হয়তো কবিতাটার স্টোরি লাইন খুব ইম্প্রেসিভ নয়, কিন্তু কবিতাটার ইমেজার এবং কবিতাটার যে সময়ে লেখা সেই হিস্টোরিক্যাল কনটেক্সটে মডার্ন পোয়েট্রির জন্ম হচ্ছে,
আধুনিক আধুনিক ইংরেজি কবিতার পুনর্জন্ম বা জন্ম হচ্ছে। ফ্রম দ্য জর্জিয়ান অ্যানিমিক পোয়েট্রি এলিয়ট ক্রিয়েটেড আ নিউ ডিসকোর্স অফ মডার্নিস্ট পোয়েট্রি, এই নতুন ডিসকোর্স অফ মডার্নিস্ট পোয়েট্রি, অফ ফ্র্যাগমেন্টেশন, অফ দ্য পেইনস অ্যান্ড দ্য অ্যাংজাইটি অফ দ্য ক্যারেক্টার। এইটা কিন্তু এলিয়ট এই গুফকের মধ্যে দিয়ে অসাধারণভাবে দেখাবার চেষ্টা করেছেন। অ্যান্ড সডাস্ট রেস্টোরার্স উইথ অয়েস্টার শেল, তুমি একদম মানে ভেরি পিকচারেস্ক ওয়ে তুমি চোখের সামনে দেখতে পাচ্ছ যে হাফ ডেজার্টেড স্ট্রিট, যে রাস্তার মধ্যে কোনো লোক নেই, খুব কম কয়েকটা লোক লন্ডনের রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। শীতকাল হয়ে গেছে, সন্ধে চলে এসছে, সন্ধে যেন ইথেরাইজ হয়ে পেশেন্টের মতো অপারেশন টেবিলের মধ্যে শুয়ে পড়েছে। অ্যান্ড সডাস্ট রেস্তোরাঁ, সডাস্ট মানে কড়া গুঁড়ো, স মানে কড়া, যখন আমরা কোনো কাঠ বা কোনো আয়রনকে যখন কাটি কড়া দিয়ে, তখন তার যে বিভিন্ন গুঁড়ো, দ্য ফ্র্যাগমেন্টারি এলিমেন্টস যেগুলো কড়ার থেকে প্রডিউসড হয় মেশিন থেকে, সেগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। যখন প্রথমবার লন্ডনে এই মানে স এসেছিল মেকানিক্যাল স, তখন চারিদিকে এই কড়া গুঁড়ো ঘুরে বেড়াত ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে, এবং সেই সমস্ত রেস্টুরেন্টের কথা বলছি যেগুলো চিপ রেস্টুরেন্ট, তার মধ্যে কড়া গুঁড়ো দেখা যায়, যেগুলো খুব একটা পশ রেস্টুরেন্ট নয়, ক্লিন হয় না। অ্যান্ড সডাস্ট রেস্টুরেন্টস উইথ অয়েস্টার শেল, অয়েস্টার ইজ এ ফর্ম অফ দ্য ফুড, আমরা জানি ঝিনুক তাকে বলা হয় অয়েস্টার, সেখানে শুধু অয়েস্টার শেলই পাওয়া যায়, তার মধ্যে যে শ্বাসটা অয়েস্টারের পাওয়া যায় না এই চিফ হোটেলে। এটা সিম্বলাইজ করছে দ্য এমটিনেস অফ দ্য মডার্ন হিউম্যান লাইফ, আধুনিক সমাজ যে কতটা ফাঁকা, কতটা এমটি, তার কথা কেন বলছে। স্ট্রিটস দ্যাট ফলো লাইক এ টিডিয়াস আর্গুমেন্ট অফ ইনসাইডিয়াস ইন্টেন্ট টু লিড ইউ টু অ্যান ওভারওয়েলমিং কোয়েশ্চেন। এই ওভারওয়েলমিং কোয়েশ্চেনের কথা এলিয়ট প্রথমবার বললো, এমন একটা প্রশ্ন যেটা ওভারওয়েলমিং, যেটার উত্তর তুমি কোনোদিন পাবে না, নিজের কাছেই নিজে উত্তর পাইনি, ওভারওয়েলমিং কোয়েশ্চেন পৃথিবীকে করতে চায়। স্ট্রিটস দ্যাট ফলো লাইক এ টিডিয়াস আর্গুমেন্ট, এমন একটা রাস্তা, রাস্তা দ্যাট ফলো লাইক এ টিডিয়াস আর্গুমেন্ট, অর্থাৎ মিয়েন্ডারিং মেজি মোশন অফ দ্য রোড, রাস্তা চলেছে এদিক ওদিক সেদিক হয়ে, অলমোস্ট লাইক এ টিডিয়াস আর্গুমেন্ট, এমন একটা আর্গুমেন্ট যেটা টিডিয়াস, যেটা বোরিং আর্গুমেন্ট, মানুষের কথা যেরকম বোরিং হয়, তুমি আমার সঙ্গে কথা বলো, আমি যদি এখন কথা বলছি ঠিকই তোমাদের কাছে বোরিং হয়, তোমাদের মনে হবে এই এই রাস্তাটা শেষ হলেই ভালো হয়, এই পথ যদি না শেষ হয় এবং এই আর্গুমেন্টটা শেষ হলেই ভালো হয়। সো আর্গুমেন্টের সঙ্গে এই প্রথম রাস্তার তুলনা, স্ট্রিটস দ্যাট ফ্লো লাইক এ টিডিয়াস আর্গুমেন্ট, যে রাস্তা চলেছে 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 শেষ হচ্ছে না, যে রাস্তা কিসের রাস্তা, জীবনের রাস্তা হতে পারে, স্ট্রিট অফ দ্য লাইফ, টিডিয়াস আর্গুমেন্টের মতো চলেছে, অফ ইনসাইডিয়াস ইন্টেন্ট, একটা খারাপ ইন্টেনশন রয়েছে, একটা ইচ্ছে রয়েছে, ইনসাইডিয়াস ভিতরের ইচ্ছা আছে, টু লিড ইউ টু অ্যান ওভারওয়েলমিং কোয়েশ্চেন, এই রাস্তা তোমাকে একটা ওভারওয়েলমিং কোয়েশ্চেন, একটা অদ্ভুত প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করাবে। কি প্রশ্নচিহ্ন, কি প্রশ্ন রিডারদের মনের মনে প্রথমেই এটা আসবে মনের মাঝে, হোয়াট ইজ দ্য কোয়েশ্চেন, কিন্তু proof of the answer dicche na bolche, oh do not ask what is it, let us go and make our visit, jigesh korna prashna ki amake prashna ta korona, what is it, let us go, cholo amra jai and make our visit, ebong amra amader visit ta kori, round ta kori, in the room the women come and go, jai shekhane at room e shekhane women come and go and talking about মাইকেল এঞ্জেলো, এমন রুম যেখানে নারীরা আসে আর যায় এবং মাইকেল এঞ্জেলোর কথা বলে। হু ইজ মাইকেল এঞ্জেলো বাই দ্য ওয়ে, এনি ওয়ান, হু ইজ মাইকেল এঞ্জেলো বলা উচিত সৃজনী, হু ইজ মাইকেল এঞ্জেলো, রাইট, কিশোর স্যার স্যার একজন ওই স্কাল্পচার ইন্ডি মানে কোন স্কাল্পচার ছিলেন, রাইট, স্কাল্পচার পেইন্টার ফেমাস ইতালিয়ান আর্টিস্ট এট দ্য টাইম অফ স্কাল্পচার মানেটা কি,
বলো। স্কাল্পচার মানেটা কি? মানে স্কাল্পচার মানে দোস স্কাল্প যে ভাস্কর্য তৈরি করে, যে স্ট্যাচু তৈরি করে তাকে স্কাল্পচার বলা হয়। স্কাল্পটিং, স্কাল্পটিং রেনেসাঁস টাইমে একটা বিরাট বড় ইম্পর্টেন্ট ইন স্কাল্পটিং, একটা ইম্পর্টেন্ট খুবই প্রফেশনে পরিণত হয়েছিল। স্কাল্পটিং মিন্স ক্রিয়েট অর রিপ্রেজেন্ট সামথিং বাই কার্ভিং অর শেপিং টেকনিক, দিস ইজ স্কাল্পচার। মূর্তি তৈরি করা, ভাস্কর্য তৈরি করা, স্ট্যাচু তৈরি করা তাকে স্কাল্পচার বলে। বিখ্যাত ওইগুলো প্রত্যেকটাই গ্রেকো রোমান গডসদের নিয়ে, বিভিন্ন মূর্তি যেগুলো বিভিন্ন গ্রিক সময়ে রোমান গডসদের নিয়ে, রেনেসাঁস সময়ে বিভিন্ন যে বিখ্যাত মূর্তি তাকে বলা হয়। মাইকেল এঞ্জেলো একজন বিখ্যাত স্কাল্পচার ছিল। সো ইন দ্য রুম দ্য উইমেন কাম অ্যান্ড গো টকিং অ্যাবাউট মাইকেল এঞ্জেলো। এই সময়ে যারা মাইকেল এঞ্জেলো নিয়ে কথা বলে, যারা যারা রেনেসাঁস আর্টিস্টদের নিয়ে কথা বলে, তারা ন্যাচারালি একটা অ্যারিস্টোক্রেটিক সোসাইটিতে বিলং করে। সো এমন একটা রুমের কথা এখানে বলছেন এলিয়ট, যেখানে পুফক গেছে, ইন দ্য রুম দ্য উইমেন কাম অ্যান্ড গো, নারীরা আসে এবং যায়। আই এম টকিং অ্যাবাউট মাইকেল এঞ্জেলো, মাইকেল এঞ্জেলোর কথা বলে, মাইকেল এঞ্জেলোকে নিয়ে আলোচনা করে। সেই রকম একজন নারীর প্রেমে পড়েছেন যে অ্যাথ্রিক্টোফার has fallen in love, but he is unable to express the love, bolte pachche na. Bikkhato line, ek second now, but jinish bar kore nibo. Yes, the yellow fog that rubs its back upon the window panes, the yellow smoke that rubs its muzzle on the window panes, licked its tongue into the corners of the evening, lingered upon the pools that stand in drains, let fall upon its back the soot that falls from chimneys, slipped by the terrace, made a sudden leap, and seeing that it was a soft October night, curled ones about the house and fell asleep. বিখ্যাত লাইন, মানে কি বলে আধুনিক কবিতাকে যেটা পরিবর্তন করে দিয়েছিল, দি ইয়েলো ফগ, এখানে এলিয়ট ফগকে কম্পেয়ার করছেন অলমোস্ট টু আ লিভিং অ্যানিমাল, অলমোস্ট লাইক আ ক্যাট। আমরা জানি এলিয়ট ওয়াজ ট্রিমেন্ডাসলি ফ্যাসিনেটেড বাই দ্য ক্যাটস, ও নিজেরও অনেকগুলো ক্যাট ছিল, ক্যাটকে নিয়ে অনেক কবিতা লিখেছেন বিড়ালকে নিয়ে। সো সেরকমই একটা লাইন যেখানে এই মডার্ন পোয়েট ইয়েলো ফগকে ক্যাটের সঙ্গে কম্পেয়ার করছে, দ্য ইয়েলো ফগ দ্যাট রাবস ইটস মাজল ব্যাক আপন দ্য উইন্ডো পেন। ইয়েলো ফগ, হলুদ রঙের ফগ, মিন্স ফগ মিন্স এনি ওয়ান, কুয়াশা, কুয়াশা, হলুদ কুয়াশা কি করে হবে, বিকজ ইট ইজ স্মগ, আর ফগ নেই সেটা, কারণ ইন্ডাস্ট্রি ড্রিভেন ফগ, ইন্ডাস্ট্রি ক্রিয়েটেড ফগ। তাহলে বুঝতে পারছো ফগ কিন্তু একটা সাধারণ আরবান স্পেসের ফগ নয়, ফগ একটা ইনোসেন্সকেও সিগনিফাই করে, যে বিরাট কুয়াশাচ্ছন্ন আল্পস পর্বত। কিন্তু এখানে ফগ কিন্তু সেই আল্পস পর্বতের ফগ নয়, এখানে ফগ হচ্ছে একটা সিটি স্পেসের ফগ, যে শহরাঞ্চলের মধ্যে বিভিন্ন ইন্ডাস্ট্রি যে ফগ প্রডিউস করে, ওই জন্য ইয়েলোইং কালার, যে দ্যাট রাবস ইটস ব্যাক, যেটা তার পিছনটাকে উইন্ডো পেনের দিকে ঘষছে, জানলার মধ্যে ঢোকার চেষ্টা করছে, বাইরে দূষণ তোমার ভিতরে ঢুকছে, দ্য ইয়েলো স্মোক দ্যাট রাবস ইটস মাজল, মাজলস অ্যানিমেলের থাকে, দ্য ফ্রন্ট ফেস পোর্শন অফ দ্য অ্যানিমেল নোন অ্যাজ দ্য মাজল, দ্য ইয়েলো স্মোক দ্যাট রাবস ইটস মাজল অন দ্য উইন্ডো পেন, যেটা উইন্ডো পেনে ঘষছে, লিকড ইটস টাং ইন টু দ্য কর্নার্স অফ দ্য ইভিনিং, যে নিজের টাংটাকে ইভিনিংয়ের যে স্পেস তার মধ্যে যেন সে তার জিভটাকে দিয়ে চাটছে, লিকড ইটস টাং ইন টু দ্য কর্নার্স অফ দ্য ইভিনিং, ইভিনিং এর একটু চেটে অল্প করে, লিঙ্গার্ড আপন দ্য পুলস দ্যাট স্ট্যান্ড ইন রেন্স, হঠাৎ করে সেই ফগটা ঢুকে পড়ল ইভিনিংকে অল্প করে চেটে নিয়ে, দ্য পুলস দ্যাট স্ট্যান্ড ইন ড্রেন, ড্রেনের মধ্যে যে
জল যাচ্ছে তার মধ্যে সেই ফগটা ঢুকে পড়বে. লেট ফল আপন ইটস ব্যাক দ্য সুট দ্যাট ফলস ফ্রম দ্য চিমনিজ. চিমনির মধ্যে দিয়ে এরকম বিভিন্ন দূষণ, সুট, বিভিন্ন সুটি এলিমেন্ট যেরকম চিমনির মধ্যে থেকে বেরোয়, সে বেরিয়ে গিয়ে ড্রেনের মধ্যে পড়ে. এও তাই, ইয়েলো স্মোক, ইয়েলো ফগ তার ওই ওই ড্রেনের মধ্যে ঢুকে পড়লো. স্লিপড বাই দ্য টেরেস, তার আগে টেরেস, টেরেস হচ্ছে এক ধরনের ঢালু জায়গা যেটা ছাদের মধ্যে থাকে, সাহেবদের টেরেস হয়। সো স্লিপড বাই দ্য টেরেস, টেরেসের মধ্যে দিয়ে মেড এ সাডেন লিপ, একটা বিরাট বড় লাফ মারলো. অ্যান্ড সিইং দ্যাট ইট ওয়াজ এ সফট অক্টোবর নাইট, দেখলো একটা সফট অক্টোবর নাইট. আমরা জানি ইংল্যান্ডে অক্টোবরে বেশ ভালো শীত পড়ে যায়, দেখলো একটা সফট অক্টোবর নাইট ঘুমানোর সময়, কার্লড ওয়ান্স অ্যাবাউট দ্য হাউস, বাড়ি থেকে বেরিয়ে ড্রেনের মধ্যে পড়ে অ্যান্ড ফেল অ্যাসলিপ, ঘুমিয়ে পড়ল. সো বুঝতে পারছো এর এইরকম ইমেজারি কিন্তু এর আগে কোনোদিন কোনো পোয়েট ইউজ করেনি. দ্য ইয়েলো ফগ দ্যাট রাবস ইটস ব্যাক অন দ্য উইন্ডো পেন্স, যে জানলার মধ্যে দিয়ে ঢোকার চেষ্টা করছে ইয়েলো ফগটা. দ্য ইয়েলো স্মোক দ্যাট রাবস ইটস মাজল অন দ্য উইন্ডো পেন্স, ঢুকতে পারছে না, না ঢুকতে পেরে অন্ধকারকে সঙ্গী করে নিয়ে লিকড ইটস কর্নার ইন টু দ্য কর্নার্স অফ দ্য ইভিনিং. রাত সন্ধ্যেবেলাকে একটু জীবের মধ্যে আইসক্রিমের মতো টেস্ট করে সে ঢুকে পড়লো ড্রেনের মধ্যে. শহরের এত সুন্দর ডেসক্রিপশন, এর আগে কোনো পোয়েট এরকমভাবে কখনো দিতে পারেনি. ক্রিটিক্স অনেক ক্ষেত্রেই মানে এই যে ইয়েলো ফগকে, ইয়েলো ফগ দ্যাট রাবস ইটস ব্যাক অপন দ্য উইন্ডো পেন্স অ্যাপিয়ার্স ক্লিয়ারলি অ্যাজ এভরি রিডার অ্যাজ আ ক্যাট, বাট দ্য ক্যাট ইটস সেলফ ইজ অ্যাবসেন্ট, কিন্তু ক্যাটটা নেই. শুধুমাত্র ক্যাটকে শুধুমাত্র বিভিন্ন দেহাংশে, অনলি ইন বডি পার্টস তাকে ডিসক্রাইব করা হয়েছে, ব্যাক, মাজল, টাং, অ্যান্ড বাই ইটস অ্যাকশনস, লিকিং, স্লিপিং, লিপিং, কার্লিং, লাফাচ্ছে, কার্ল করে ঢুকে পড়ছে. আমরা দেখেছি বিড়াল খুব মানে গুটিসুটি মেরে শুয়ে থাকে. তো এইভাবে এই মেটাফারটাকে ব্রিলিয়েন্টলি ইউজ করছে এলিয়ট. ইন দ্য সেম ওয়ে ইন দ্য রুম উইমেন কাম অ্যান্ড গো টকিং অ্যাবাউট মাইকেল এঞ্জেলো. So basically, though they are a living presence, the focus on Michelangelo actually serves to deaden them. They exist in the poem as a series of conversations which Kufok lumps into one category by calling them the women. Ekbarer jonno kintu kono ekjon particular narir kotha Kufok bolche na, nari gulo bracketize korche, categorize korche, somosto nari ke eki rokom bhabe bolar chesta korche, je somosto nari ei somosto purushoderke দেখে কেবলমাত্র মানে একটা পিছিয়ে থাকা সোসাইটি থেকে আসা মানুষ হিসেবে, তাদেরকে তিনি ব্র্যাকেটাইজ করছেন, উইমেন কাম অ্যান্ড গো. সো মাইকেলেঞ্জেলো যেরকম বহুদিনের একজন পুরনো আর্টিস্ট, তিনিও প্রায় মারা গেছেন, এই নারীগুলো প্রুফকের কাছে যেন একটা মৃত অস্তিত্বের কথা বলছে. সো প্রুফক ইজ রিমুভড ফ্রম দ্য ওয়ার্ল্ড অফ পিপল, যেন আমরা দেখতে পাচ্ছি প্রুফক একা বসে আছে একটা রুমের মধ্যে, উইমেন কাম অ্যান্ড গো, উইমেনরা আসছে, মাইকেলেঞ্জেলোর কথা বলছে, প্রুফক তাদের কথা শুনছে না, নিজের ভেতরের ভয়েস শুনছে. সো প্রুফক ইজ রিমুভ ফ্রম দ্য ওয়ার্ল্ড অফ পিপল, সিমিং অলমোস্ট আ স্পিরিট. সো অ্যাকিউট ইজ ইজ ডিস্টেন্স ফ্রম দ্য সোসাইটি, তার যে অন্যান্য লোকের কাছ থেকে, অন্যান্য লোকের থেকে সে পৃথক হয়ে সে অলমোস্ট একটা মৃত মানুষে পরিণত হচ্ছে. সো তোমরা প্রুফকের স্পিরিটটা নিশ্চয়ই বুঝতে পারছো, যে প্রুফক কবিতাটা কোন স্পিরিটে এলিয়ট লেখার চেষ্টা করেছেন. সো আর একটু এগিয়ে যাই, অ্যান্ড ইনডিড দেয়ার উইল বি টাইম ফর দি ইয়েলো স্মোক দ্যাট স্লাইডস অ্যালং দ্য স্ট্রিট রাবিং ইটস ব্যাক আপন দ্য উইন্ডো পেন্স, দেয়ার উইল বি টাইম, দেয়ার উইল বি টাইম. বিখ্যাত কোটেশন, 5 মার্কসের কোটেশনে পোস্ট পড়তে পারে, লিখে রাখতে পারো, টু প্রিপেয়ার আ ফেস টু মিট দ্য ফেসেস দ্যাট ইউ মিট, টু প্রিপেয়ার আ ফেস টু মিট দ্য ফেসেস দ্যাট ইউ মিট. বলছে দেয়ার উইল বি টাইম, দেয়ার উইল বি টাইম, সময় আসবে, তোমার কথা বলার সময় আসবে. ফর দ্য ইয়েলো স্মোক দ্যাট স্লাইডস অ্যালং দ্য স্ট্রিট, যে ইয়েলো স্মোকটা স্ট্রিটের মধ্যে দিয়ে তলায় চলে গেছে, রাবিং ইটস ব্যাক অন দ্য উইন্ডো পেন, উইন্ডো পেনে নিজের ব্যাকটাকে রাব করে
সময় আসবে, সময় আসবে, তোমারও সময় আসবে টু প্রিপেয়ার আ ফেস টু মিট দ্য ফেস দ্য ইউ মিট। সো এর মানেটা কি, টু প্রিপেয়ার আ ফেস টু মিট দ্য ফেসেস দ্য ইউ মিট, টু মিট দ্য ফেসেস দ্য ইউ মিট মানে কি, তোমরা প্রত্যেক দিনের জীবনে যে সমস্ত মুখগুলোকে মিট করো, ধরো আমি তোমাদেরকে মিট করার আগে আমাকে একটু প্রিপারেশন করতে হয় যে আমি কি বলবো আজকের ক্লাসে। তোমাদেরকে হয়তো বন্ধুদের সঙ্গে মিটিং করতে গেলে প্রিপারেশন নিতে হয়, অনেককে হয় না। কিন্তু এখানে এলিয়ট বলছেন অন্য রকমের প্রিপারেশনের কথা, মুখটাকে মুখোশ হিসেবে দেখানোর কথা। সো অ্যাকর্ডিং টু এলিয়ট, এভরি ম্যান ইজ ওয়েয়ারিং আ মাস্ক, ইউ ওয়েয়ার ইউর মাস্ক সো ওয়েল দ্যাট ইউর মাস্ক হ্যাজ বিকাম ইউর ফেস, ইউ ওয়েয়ার ইউর মাস্ক সো ওয়েল দ্যাট ইউর মাস্ক হ্যাজ বিকাম ইউর ফেস। তুমি এমন ভালো করে মুখোশটা পড়েছ যেন তোমার মুখোশটাই মুখ হয়ে গেছে। সো টু প্রিপেয়ার আ ফেস, তুমি নিজের পার্সোনালিটির ব্যক্তিত্বের কোন দিকটা দেখাবে সেই দিকটা আজকে দেখাবো, একটু প্রিপারেশন হয়নি, এই দিকটা দেখাবো না, নিজেকে একটা অন্য মানুষ হিসেবে দেখাবো। আমাদের পৃথিবীতে হয়তো এরকমই হয়ে গেছে, ফেসবুক ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপের পৃথিবীটা হয়তো এরকমই হয়ে গেছে, সেখানে আমরা আমাদের রিয়েল ইমোশনগুলোকে সবসময় হাইড করতে চেষ্টা করি। এলিয়ট 1910 সালে কবিতা লিখছে, 1911 সালে 17 পাবলিশ হচ্ছে, একই রকম পৃথিবীর কথা বলার চেষ্টা করছে। টু প্রিপেয়ার আ ফেস টু মিট দ্য ফেসেস দ্যাট ইউ মিট, এতগুলো মুখকে মিট করার জন্য গুগল মিট আমরা মিট করছি, আমাকে একটা নতুন ধরনের মুখ প্রিপেয়ার করতে হবে, আজকে কোন মুখোশটা আমি করি, আজকে এই মুখোশটা করি। সো টু প্রিপেয়ার আ ফেস টু মিট দ্য ফেসেস দ্যাট ইউ মিট, দেয়ার উইল বি টাইম টু মার্ডার অ্যান্ড ক্রিয়েট, বিখ্যাত কথা, দেয়ার উইল বি টাইম, সময় হবে নিজের একটা সেলফকে মার্ডার করার এবং নতুন একটা সেলফ ক্রিয়েট করার। আমি নিজের আমিকে, আমার নিজের আমিত্বকে মারবো, ইরেজ করবো, অ্যাবলিশ করবো, আর একটা ক্রিয়েট করবো, এটাকে কোনোদিন দেখিনি। আমি এমন একটা অরিন্দম ঘোষ হব যে অরিন্দম ঘোষটিকে কোনোদিন ছেড়ে না, আমরা করি, আমরা প্রত্যেক দিনই করি। অ্যান্ড টাইম ফর অল দ্য ওয়ার্কস অ্যান্ড ডেজ অফ হ্যান্ডস দ্যাট লিফট অ্যান্ড ড্রপ আ কোয়েশ্চেন অন ইউর প্লেট, অ্যান্ড দেয়ার উইল দ্য টাইম ফর অল দ্য ওয়ার্কস অ্যান্ড ডেজ অফ হ্যান্ডস, অনেকগুলো হাত, যে হাতগুলো দিয়ে আমরা কাজ করি প্রত্যেক দিন, কাজকে অতিবাহিত করি, দ্যাট লিফট অ্যান্ড ড্রপ কোয়েশ্চেন অন ইউর প্লেট, তোমার তোমার খাওয়ার টেবিলের যে প্লেট তোমরা ইউজ করো সেখানে একটা প্রশ্ন চিহ্ন ফেলে দেবে। কি প্রশ্ন আমরা জানি না এখন। টাইম ফর ইউ অ্যান্ড টাইম ফর মি হবে, টাইম হবে, আমাদের আজকের পৃথিবীতে টাইম নেই, কারোর জন্য টাইম নেই, আমার নিজের জন্য সময় নেই, আমার বিলাভেদের জন্য সময় নেই, কিন্তু বলছে সময় হবে, কোনো একদিন হবে। টাইম ফর ইউ অ্যান্ড টাইম ফর মি অ্যান্ড টাইম ইয়েট ফর আ 100 ইনডিসিশনস, যে ইনডিসিশনে নিজে পুফক ভুগছে, বলবে কি বলবে না, টু বি অর নট টু বি, টু টেল অর নট টু টেল, অ্যান্ড টাইম ইয়েট ফর 100 ইনডিসিশন, এতগুলো ভুল সিদ্ধান্তের টাইম হবে হয়তো কোনোদিন, অ্যান্ড ফর এ 100 ভিশনস অ্যান্ড ডিভিশনস, আমার ভিশনে যে সমস্ত ইমেজারিগুলো বিভিন্ন সময় আসে আবার রিভাইজ করি, রিভিশন করি, তার জন্য টাইম থাকবে বিফোর দ্য টেকিং অফ আ স্ট্যান্ডিং। এই যে মানে এলিয়টের কবিতাটা বৈশিষ্ট্য হলো যে অত্যন্ত সিরিয়াস কথা বলতে বলতে প্রুফক হঠাৎ করে একটা স্যাটিরিক্যাল কথা বলে, একটা অ্যান্টি ক্লাইম্যাক্স বা ব্যাথস হবে, হবে টাইম হবে ফর 100 ভিশনস অ্যান্ড রিভিশনস বিফোর দ্য টেকিং অফ দ্য টোস্ট অ্যান্ড টি, টোস্ট অ্যান্ড টি নেবার আগে, টোস্ট অ্যান্ড টি সিগনিফাইজ দ্য ডেইলি রিচুয়ালস অফ অ্যান আরবান ম্যান, একজন শহরের মানুষ প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোবার আগে টোস্ট এবং টি খেয়ে বেরোয়, দ্য ডেইলি রিচুয়ালস অফ অ্যান আরবান ম্যান, এটা করতে হয় আমাদের বাঁচার জন্য, প্রত্যেক দিন আমাদের জুতো পরতে হয়, চান করতে হয়, একই জিনিস বারবার, যার কথা বিখ্যাত এক্সিস্টেন্সিয়ালিস্ট কামু বলেছেন, দ্য ফেমাস এক্সিস্টেন্সিয়ালিস্ট অ্যালবিয়ের কামু, হি টকড অ্যাবাউট ইন হিজ ফেমাস বুক দ্য মিথ অফ সিসিফাস, তোমরা নাম শুনেছ মিথ অফ Sisyphus, anyone kyu suno cho, anyone shiguni Sisyphus suno cho, Sisyphus er imagery oi ma'am metamorphosis e maybe chilo ha ha Sisyphus ke Sisyphus was a Greek mythological character jar ke daitto deya hoychilo
এই বিরাট বড় যে পাথরটা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, এই পাথরটাকে পাহাড়ের ওপরে তুলবার, যতবার তুলতে যাচ্ছে এটা ইটার্নাল টাস্ক, কোনোদিন উঠবে না, ততবার যতটা উঠছে আবার নামছে আবার তুলছে। মিশেল সরি অ্যালবিয়ের কামু একজন ফেমাস ফ্রেঞ্চ এক্সিস্টেন্সিয়ালিস্ট, তিনি লা মিথ দ্য সিসিফাস বলে একটা বই লিখেন, দ্য সিসিফাস, দ্য মিথ অফ সিসিফাস, যেখানে তিনি বলেন আমাদের আধুনিক মানুষের প্রত্যেক দিনের জীবনটা হচ্ছে এই সিসিফাসের মতো। আমরা খানিকটা প্রত্যেক দিনের জীবনে তুমি দেখো কি করো, যখন কলেজে আসো সকালবেলা ওঠো, দাঁত মাজো, রেডি হও, কলেজে আসো, পড়ো, আবার বাড়ি যাও, আবার রেডি হও, হয়তো কোনোদিন একদিন চাকরি করবে, কিন্তু এই একই জীবন, ডেইলি রিচুয়াল, একই জীবন বারবার ঘটতে থাকছে, কোনো চেঞ্জ আসছে না। দ্য মিথ অফ সিসিফাস ইজ এ কন্টেম্পলেশন অন আ মডার্ন ম্যান শুড কমিট সুইসাইড অর নট, ইটস এ ফিলোসফি অফ দ্য অ্যাবসার্ড, মানুষের সুইসাইড, এই পৃথিবীতে মানুষের সুইসাইড করা উচিত কি উচিত নয়। অ্যালবিয়ের কামু দাঁড়িয়ে বলেছিল না উচিত নয়, কারণ মানুষকে এভাবেই বাঁচতে হবে, এভাবেই এনকাউন্টার করতে হবে এই পৃথিবীকে, আর অন্য কোনোভাবে নয়। একটা জিনিস করতে পারো তুমি এই পৃথিবীতে, এই অ্যাবসার্ড পৃথিবীতে অ্যাবসার্ডিটি দিয়ে এনকাউন্টার করতে পারো, তুমি অদ্ভুত করে অ্যাবস জোকারের মতো এই পৃথিবীকে এনকাউন্টার করা শুরু করলে, অন্যরকমভাবে উত্তর দেওয়া শুরু করলে, এছাড়া কোনো রাস্তা নেই। সো এলিয়টের এই জে আল পেট্রুফাম কিন্তু অনেকটা এইরকম ক্যারেক্টার, এই ডেইলি টোস্ট অ্যান্ড টি কথা বলছে, যে একই মডার্ন মানুষের যে ডেইলি প্রেডিকামেন্ট, একই জিনিস করা, সেখান থেকে মডার্ন হিউম্যান বিং বেরোতে পারছে না। সো ইন দ্য রুম দ্য উইমেন কাম অ্যান্ড গো অ্যান্ড টকিং অ্যাবাউট মাইকেল এঞ্জেলো, সেই রুমের মধ্যে উইমেন কাম অ্যান্ড গো, উইমেন আসছে এবং যাচ্ছে এবং মাইকেল এঞ্জেলোর কথা বলছে, উইমেন কাম অ্যান্ড গো অ্যান্ড টকিং অ্যাবাউট মাইকেল এঞ্জেলো, এই কথাটা কিন্তু রেকারেন্ট রিফ্রেন, বারবার এটা হবে, উইমেনরা যাবে আসবে, কিন্তু প্রুফ অফ যে নিজের ইনার হেলের মধ্যে থাকবে সে সেখান থেকে বেরোতে পারবে না, এই প্রশ্নটাই করছে প্রুফ অফ। অ্যান্ড ইন্ডিড দেয়ার উইল বি টাইম, সময় আসবে, টু ওয়ান্ডার ডু আই ডেয়ার অ্যান্ড ডু আই ডেয়ার, আমি কি বলবো, ডু আই ডেয়ার ডিস্টার্ব দ্য ইউনিভার্স, আমি কি সাহস করে বলবো আমার প্রশ্নটা যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে এখানকে নিয়ে পালাতে চাই, আমি জানি না এই প্রশ্নটা কি, একবারে যদি কিন্তু প্রভাব বলেনি এই প্রশ্নটাই, কিন্তু ওয়ান্ডার করছে ডু আই ডেয়ার, আমি কি বলবো, টাইম টু টার্ন ব্যাক অ্যান্ড ডিসেন্ড দ্য স্টেয়ার, না বলতে পারবো না, পালিয়ে যাবো এই রুম থেকে, পালিয়ে যাবো, টাইম টু টার্ন ব্যাক পিছন দিক থেকে অ্যান্ড ডিসেন্ড দ্য স্টেয়ার, অ্যাসেন্ড মানে ওঠা সিঁড়ি দিয়ে, ডিসেন্ড মানে নামা, স্টেয়ার দিয়ে নেমে বেরিয়ে যাবো, উইথ বাল্ড স্পট ইন দ্য মিডল অফ মাই হেয়ার, আমার চুলের মধ্যে মাথার মাঝখানে টাক রয়েছে, আই ল্যাক কনফিডেন্স, একটা সিরিয়াস বিষয় নিয়ে বলতে বলতে হঠাৎ করে একটা নন সিরিয়াস, যে সিরিয়াস এবং লেভিটি এই দুটোর একটা মিক্সচার, এটা কিন্তু আমরা এলিয়টের পোয়েমের মধ্যে দেখতে পাই, এবং এলিয়ট সেখানে কিন্তু মেটাফিজিক্যাল পোয়েট্রিকে দারুণ পছন্দ করতো, মেটাফিজিক্যাল পোয়েট্রি মানে দ্য 17th সেঞ্চুরি মেটাফিজিক্যাল পোয়েটস, দ্য পোয়েম অফ, তোমরা অলরেডি পড়েছো, জন ডান, হার্বার্ট অ্যান্ড অফকোর্স অ্যান্ড্রু মার্ভেল অ্যান্ড আদার্স, তাদের কবিতার মধ্যে সিরিয়াসনেস এবং লেভিটি দুটোই থাকে, রাইট, সান রাইজিং, জন ডানের গুড মরো বিখ্যাত আর একটা মেটাফিজিক্যাল পোয়েম, এটাও কিন্তু এলিয়ট এর দ্বারা ভয়ঙ্করভাবে প্রভাবিত ছিলেন, সো দ্য বাল্ড স্পট ইন দ্য মিডল অফ মাই হেয়ার, আমার মাথার মাঝখানে একটা ছোট টাক, দে উইল সে, ওরা বলবে হাউ হিজ হেয়ার ইজ গোয়িং থিন, ওরা পৃথিবী বলবে তার চুলগুলো কি থিন হয়ে আসছে, টাক দেখা যাচ্ছে, মাই মর্নিং কোট মাই কলার মাউন্টিং ফার্মলি টু দ্য চিন, আমি যে মর্নিং এর কোট পরি আমার কলার, কলারটাকে আমি একদম চিন অবধি নিয়ে চলে আসছি, অনেকের এই কনফিডেন্স ল্যাক করে যে তারা একটু রোগা, তারা পুরোপুরি নিজেদেরকে ঢেকে রাখে, সো প্রুফ অফ হচ্ছে এরকম একটা ক্যারেক্টার যে হু ইজ ভেরি থিন, হিজ হেয়ার ইজ অলসো গ্রোয়িং থিন, হি ইজ অলসো আ থিন পার্সোনালিটি, পারহ্যাপস যে চিনের কাছে তার মর্নিং কোটের কলার নিয়ে আসে, মাই নেক টাই রিচ অ্যান্ড মডেস্ট, আমার নেক টাই যেটা আমি পরে আছি এখানে আসার জন্য হয়তো পড়েছি, ভেরি রিচ অ্যান্ড মডেস্ট, খুবই মডেস্ট, সাধারণ, হয়তো রিচ বাট অ্যাসার্টেড বাই এ সিম্পল পিন, একটা সাধারণ পিন দিয়ে আটকানো আছে, খুব দামি পিন দিয়ে নয়, দে উইল সে বাট হাউ ইজ আর্মস অ্যান্ড লেগস আর থিন, তারা বলবে তার হাত এবং পা এরকম সরু সরু দেখো, গোটা পৃথিবী তাকে কিভাবে জাজ করবে,
সে যদি প্রপোজ করে কিভাবে হাসবে, সে যদি বলে নিজের কাহিনী, তাহলে কিরকম ভাবে তাকাবে তাই নিয়ে ভাবছে। তার যে ইনার টার্ময়েল, তার কথা বলছে, ডু আই ডেয়ার ডিস্টার্ব দি ইউনিভার্স, আমি কি ইউনিভার্সকে ডিস্টার্ব করবো, ইন এ মিনিট দেয়ার ইজ টাইম, এক মিনিটের মধ্যে সময় হবে বলার, ফর ডিসিশনস এন্ড রিভিশনস উইচ এ মিনিট উইল রিভার্স, ভেরি ইম্পর্টেন্ট, ফর ডিসিশনস এন্ড রিভিশনস উইচ এ মিনিট উইল রিভার্স, মুহূর্তের মধ্যে এক মিনিটের মধ্যে সিদ্ধান্ত বদলায়, আমি বলবো কি বলবো না যদি বলে দিই পৃথিবীটা তো পাল্টে গেলে, লোকজন তো হাসাহাসি করবে, হয়তো রাজি হতে পারে, কিন্তু আমি জানি না। ফর ডিসিশনস এন্ড রিভিশনস আ মিনিট উইল রিভার্স, ফর আই হ্যাভ নোন দেম অলরেডি, কিন্তু আমি জানি, আমি সবই জানি কি হবে, নোন দেম অল, গোটা পৃথিবীকে আমি দেখেছি, চিনেছি, জানি, হ্যাভ নোন দি ইভিনিংস, মর্নিংস এন্ড আফটারনুনস, এটি হচ্ছে সিসিফাস মিথের মতো, আমি প্রত্যেক দিন ইভিনিং দেখেছি, আবার মর্নিং দেখছি, আবার আফটারনুন আসছে, দিন বদলায়, সকাল হয়, আবার সন্ধে হয়, আবার বিকেল হয়, আই হ্যাভ মেজার্ড আউট মাই লাইফ উইথ কফি স্পুনস, বিখ্যাত কোটেশন, 5 marks, 2 marks আসতে পারে, আমি আমার জীবনকে কফি স্পুন দিয়ে মেজার আউট করেছি, মানে কি, আই হ্যাভ মেজার্ড আউট মাই লাইফ উইথ কফি স্পুনস। ইট ইমপ্লাইজ আ সলিটারি ওয়ার্কোহলিক এক্সিস্টেন্স, এরা কফি খাচ্ছে এবং কাজ করছে, ইমপ্লাইজ দ্যাট দের ইজ নো আদার মার্কার ইন লাইফ উইথ হুইচ টু মেজার, আর অন্য কোনো মার্কার নেই যেটা তিনি জীবনকে ওজন করতে পারবো, মেজার করতে পারবো, দ্যাট ইজ রুটিন অ্যান্ড ফাস্টিডিয়াস অ্যান্ড নট প্রন টু মেকিং ডিসিশনস আউটসাইড হিজ কমফোর্ট জোন, সে নিজের কমফোর্ট জোনের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারে না, তার জীবনটাই রুটিন, সেই রুটিনের বাইরে আর তার কিছু করার নেই, আমি আমার জীবনকে কফি স্পুন দিয়ে মেপেছি, আই নো দ্য ভয়েস ইজ ডাইং উইথ দ্য টাইম ফল, বিনিথ দ্য মিউজিক ফ্রম আ ফাদার রুম, যে রুমের মধ্যে বসে আছে সেখানে তার গলাটা যদি প্রুফ অফ বের করে, সে যে বলতে যাবে তার প্রেমের কাহিনী, প্রেমের কথা, ভালোবাসার কথা, পাশের হলে মিউজিক হচ্ছে এবং সেই মিউজিকে তার গলা হারিয়ে যাচ্ছে, সো আই নো দ্য ভয়েস ইজ ডাইং উইথ দ্য ডাইং ফল, আমার গলা আবার পড়ে গিয়ে হারিয়ে যাবে, বিনিথ দ্য মিউজিক ফ্রম দ্য ফাদার রুম, পাশের ঘরের মিউজিকের সঙ্গে, হাউ শুড আই প্রিজিউম, আমি কেমন করে বলবো, আমি কি ধরবো, আমার গলা হারিয়ে গেছে, তাহলে কি আমার বলা উচিত, এই যে না বলা কথা, এই যে ইনার টার্ময়েল, এটা নিয়েই প্রুফ। সো আজকে এতটা মোটামুটি পড়ালাম, ডাইং, হ্যাঁ আসছি, দ্য মিউজিক ফ্রম আ ফাদার রুম, হাউ শুড আই প্রিজিউম, এত দূর অব্দি পড়ালাম, বলো আমার বলা কথাগুলো পৌঁছবে না, তার আগেই দে উইল মিট ডেথ, তারা মৃত্যু মুখে পতিত হবে, বিকজ উই নিড দ্য মিউজিক ফ্রম ফাদার রুম, পাশের যে ঘর যেখানে মিউজিক হচ্ছে, it's an aristocratic atmosphere, of course, jekhane women come and go, talking about Michelangelo, pasher ghore music cholche, she music e amar kotha bola kotha gulo hariye jabe, shei hariye jawa kotha gulo to keu shunte pabe na, phale ami amar jibon ke dekhe niyechi, ebhabe amar jibon evening morning afternoon hoye hoye eki rokomer jibon cholbe, phale amar bola kotha gulo kono dini pouchhobe na jake ami bhalobashi, যাকে আমি ভালোবাসতে চাই তার কাছে। তো এই যে প্রুফকের নিজের মনের মধ্যে যে মানে ল্যাক অফ কনফিডেন্স, ইনার টার্ময়েল, তার মনের যে মধ্যে হাজারো দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কথা এখানে প্রুফক বলার চেষ্টা করেছে। সো বলো কোনো প্রশ্ন, বুঝতে পারছো শুভব্রত স্যার, আর কারোর কোনো প্রশ্ন রয়েছে লাভ সং অফ জিয়াল প্রুফ অফ থেকে, এত দূর যে টেক্সট পড়ালাম সেখান থেকে, এনি কোয়েশ্চেন্স, যারা টেক্সটটাকে পড়োনি আমি তাদের বলবো যে পোয়েট্রি ফাউন্ডেশনের টেক্সটটা পুরোটি অ্যাভেলেবেল, আমি পিডিএফ করে দিয়ে দিচ্ছি, টেক্সটটা নিশ্চয়ই সবার কাছে আছে, আমি তোমাদেরকে অলরেডি এই মঞ্জু জৈনের দিয়েছি লেখাটা, একটু ভালো করে দেখো, এখানে কিন্তু লাইন ধরে ধরে প্রত্যেকটা লাইনে বলা আছে, ঠিক আছে,
সো এইটা পড়লে কিন্তু তোমরা অনেকটা এই কবিতার পুরো মানেটাই বুঝতে পারবে। তার সঙ্গে আমি তো কবিতাটা আর একদিন বা দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। সো এই হচ্ছে এলিয়টের লাভ সং অফ জে আলফ্রেড প্রুফ্রগ। কবিতার স্পিরিটটাকে বুঝতে হবে, নট দ্য এক্সাক্ট মিনিং অফ দ্য পোয়েট। পোয়েটা যদি আমি ট্রান্সলিটারেটেড মানে করি, ট্রান্সলেশন করে মানে করি, তাহলে তো ধরতে পারবো না। কিন্তু এই আধুনিক মানুষের যে মনটা, সেটা যে টর্ন অ্যান্ড টর্ন অ্যাপার্ট টর্মেন্টেড একটা মন, সে একটা তার ভালোবাসার গল্পকে বলতে চায় কিন্তু বলতে পারছে না, তাই নিয়ে যে ইনার অস্বস্তি, তার মধ্যে যে টার্ময়েল, তার মধ্যে যে ডিসকমফর্ট, সেইটাকে ফিল করতে হবে। বুঝতে পেরেছ? বেশ বেশ, তাহলে সবাই মোটামুটি বুঝতে পেরেছে আশা করছি। হ্যাঁ ঠিক আছে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ এভরিওয়ান। স্যার আমার শরীর কেমন আছে এখন? আমার শরীর এখন ঠিক আছে, ঠিক আছে, একটু একটু মানে জ্বর টর হয়েছে, সর্দি হয়েছিল ওই জন্য। আদারওয়াইজ হ্যাঁ স্যার, এই টাইমটা তো সবারই হচ্ছে, আমারও হয়েছে তাই। চেষ্টা করছি সেফ থাকার। বেশ তো নেক্সট দিন দেখা হবে, ঠিক আছে। পুজোর আগে প্রুফটা শেষ করে ফেলতে চাইছি, দেখি কত তাড়াতাড়ি শেষ করা যায়, ঠিক আছে। বেশ, বৃহস্পতিবার হয়তো তোমাদের শেষ ক্লাস মোটামুটি পুজোর আগে, তাই তো নাকি? দেখে নি একবার। হ্যাঁ স্যার, বৃহস্পতিবার। বৃহস্পতিবার, ইয়েস ভাইস। বেশ বেশ, থ্যাংক ইউ। তারপরে আবার তো মানে লক্ষ্মী পুজোর পরপরই শুরু করে দেবো। এবারে তো মানে মানে পুজো বলে আর অতটা বড় স্ট্রেচ নয়, আমরা টানতে শুরু করবো এই ওয়েবে, যতটা তাড়াতাড়ি করা যায় শেষ দেখা যাবে। সো বেশ, তোমরা আমাকে পুজোর আগে একটু যেটা বলবে সেটা হচ্ছে যে তোমাদের মোটামুটি কোন কোন টেক্সটগুলো হলো, তাহলে যেটা হবে আমি এলিয়ার শেষ করবার পরে, আমার অলরেডি হয়ে গেছে তোমার কি হলো লুক ব্যাক ইন অ্যাঙ্গার হয়েছে, আর হয়েছে আমাদের পার্টিশন ফিকশন অফ অমিতাভ ঘোষ শ্যাডো লাইন্স, আর এলিয়ার হলো আমার হিন্দ স্বরাজটা এখনো বাকি আছে, হিন্দ স্বরাজটা ধরতে হবে, ঠিক আছে। হিন্দ স্বরাজ আর ইয়েলো ওয়াল পেপার, এই দুটোই আমি পড়াবো ডিটেইল টেক্সট। বেশ স্যার, শ্যাডো লাইন্সটা আরেকদিন একটু ছোট করে বুঝিয়ে দেবেন তো, মানে ঘরে পড়ছিলাম একটু প্রবলেম হচ্ছিল। ঠিক আছে বেশ, শ্যাডো লাইন্স আবার না ফিরে এসে বুঝিয়ে দেবো, ঠিক আছে। বেশ চলো, সি ইউ ইন দ্য নেক্সট ক্লাস, বাই, থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ, বাই।